চলে এসেছি 13,193 ফিট টিচুতে। পিছনেই ঠিক আমার কাঞ্চনজঙ্ঘা। এই যে ঠিক হাত দিয়ে দেখাচ্ছি, একদম সামনে। ক্যামেরাটা পিছনে আসছে, তবে আমি জুম করে অনেকগুলো ভিডিও নিয়েছি এবং ফটো ক্যাপচারও করেছি। মনে হচ্ছে যেন ওখানে পৌঁছে গেছি। অসাম ফিলিংস, ভাবতে পারিনি আসতে পারবো। অনেকবার ক্যান্সেল হওয়ার পরে এখানে এসেছি। সুন্দর প্রকৃতি, পরিষ্কার আকাশ, ঝকঝকে, তবে বরফ নেই, একদম ঝকঝকে আকাশ, আর সব কিছু যেন পরিষ্কার দেখা যাচ্ছে। থ্যাংক ইউ সো মাচ